গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গুড টু গুড নায়ানতারা এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, ভালো রাখবেন, কাঠের জিনিসকে এগিয়ে নিয়ে যাবেন। কাঠের না, আজকে আমার প্লায়ের কাজ হচ্ছে। তো প্লায়ের কাজটা কোথায় হচ্ছে? একটা অন্য জায়গায় হচ্ছে, ওই দিকের কাজটা কমপ্লিট। সেটার যে ছবিটা এই দুই ভাই করেছে, সেটার ছবিটা কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো। ভিডিওটার ঠিক মুখের দিকে বা মিডলের দিকে আমি দিয়ে দেবো, কীরমভাবে তৈরি করেছে, কীরম ফিনিশিং হয়েছে, সেটা একটা ছোট ভিডিও দেওয়া থাকবে। সো আজকে কি কাজ করছে, এখানে একটা সাইডে ছোট ছোট ড্রেসিং টেবিল আছে, এটা কাজগুলো করছে, তোমাদেরকে দেখাই চলো। হ্যাঁ, এইখানে মালফাল সব নিয়ে এসেছি আমরা কালকেই। কালকে তো ছুটি ছিল তাই ভিডিও করিনি, কালকে সকাল সকাল এসে মালফাল নিয়ে চলে এসে হয়ে গেছে। আর এইদিকে অনেকটাই কাজ হয়েছে। এখানে একটা ড্রেসিং টেবিল টাইপের হয়েছে, এটা একটু ভাঙা হবে, ডিস্টার্ব হয়েছে। আর এই জিনিসটা একটা ছোট বক্স টাইপের হচ্ছে, এর ভেতরে একটা লকার টকার হবে, সেটা তোমাদের সাথে পরে দেখাবো। এইখানে একটা ছোট ওয়ার্ড্রপ টাইপের তৈরি হবে, আর ওপরে তৈরি হবে একটা বাংকারের জাস্ট ক্লোজ করার জন্য একটা জিনিস, ব্যাস আর কিছু তৈরি হবে না এই ঘরে। আর ওপরে টুকটাক জিনিস আছে, সেগুলো তোমাদেরকে যখন হবে তখন দেখাবো। কেননা আগে এই ঘরটা কমপ্লিট করতে হবে, কেননা যে বোন আছে তার মাধ্যমিক পরীক্ষা আসছে, তার ইংলিশ মিডিয়ামের মাধ্যমিক পরীক্ষা আসছে, তাই জন্য তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে এই ঘরটা। সো চলো, এইদিকে ভাই আবার কাটাকুটি চালু। এটা কোনটা কাটিং হচ্ছে? ওয়ার্ড্রপটা? এটা কোনটা হচ্ছে? কাপবোর্ড মানে যদি কোনো মেয়ে থাকে দেখবেন, ছেলের বিয়ে দেওয়া হবে। ছেলেটা খুব ভালো, কিন্তু সেটা ভাঙা ছেলে, তাই তো বল। এটাকে মাপ মতো কেটে নিই ছেলে। তো কাটবে সেটা মামা। এদিকে এদিকে ওরা কাজটা করুক, আমি একটু যাই, কেননা আরেক জায়গায় দরজার পাল্লা ঝোলাতে হবে। সুমিতা এখানে রেডিও থাকবে, বাইক নিয়ে যাবো, যাওয়া যাক ওইদিকে, ওইখানে নিয়ে গিয়ে আবার দেখায় কী কী হচ্ছে। ওকে চলো। এই দুই তন্ময় ভাই মিলে এই ওয়ার্ড্রপটা কমপ্লিট করেছে আগের সাইডে। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। তো এইদিকে চলে এসেছি আমি দোকানে চলে এসেছি। সোমনাথ দা এদিকে কাজটা এগিয়ে রেখেছে, যে ছাদটা, যে খাটের ছাদটা করছিল, সেই ছাদটা হয়ে গেছে। দেখুন ছাদ নেই, মাল নেই এখনো, মালটা এখন এইখানে। ছাদটা হয়ে গেছে। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই। এরা কার কেস করে? সম্ভব এসব খায় নাকি? ও, মায়ের জন্য। চলো চা বিস্কুট খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে করে দেখা হচ্ছে। ওকে, তো এইখানে আরেকটা সাইডে এসেছি, এটা দেবারঘর বাড়ি, এটা ভাইয়ের বাড়ি। সে ভাইয়ের বাড়িতে চলে এসেছি আমরা দরজা নিয়ে। কাঠের দরজা যা ভারী দরজা, আর ওর কুকুর এখানে চিল্লিয়ে যাচ্ছে। এরা করুক, দেখো কীভাবে দরজা ফিটিং হয় আমাদের। পাল্লাটা, কেননা পাল্লার জমিটা অনেক আপ ডাউন, তো তাই জন্য পাল্লাটা একদিকে বেড়ে যাচ্ছে, একদিকে 1 ইঞ্চি মতো ঠেকে যাচ্ছে। পাল্লাটাকে রাদা করে কমিয়ে পাল্লাটাকে সেট করা হবে। ঠিক আছে, দাদা করুক, আমি যাই। সৌম্যকে টিফিন নিয়ে আসি, সৌম্য খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে দিই।
তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো সাইডে বা দোকানে। ওকে চলো। তো এদিকে এখন আমি দোকানে চলে এসেছি। এবার সোমনাথদাকে এদিকে হ্যান্ড ওভার করে দিয়েছি পেন রেটটা। সোমনাথদা ডিজাইনে চাপিয়ে দিচ্ছে, আর এদিকে সোমনাথদা দেখি কী কাজ করছে। সোমনাথদা এদিকে এই যে ড্রয়ারের যে সেলাইগুলো সোমনাথদা করছে হচ্ছে যে রেল লাইনের কথা বলছিলাম, সোফা কামবেডের সেটার কাজটা সোমনাথদা এখন করছে। কেননা এই গ্রুপটা যেটা করছে, গ্রুপটা এর মধ্যে একটা কাঠ মারা থাকবে, সে গ্রুপের মধ্যে দিয়ে চলাচল করবে এই জিনিসটা, এর ওপরে প্লাই মারা থাকবে, দেখতেই পাবেন সেটা আপনারা। আর সোমনাথদা এদিকে ফুসফুস করে তেল দিয়ে দিচ্ছে, অয়েলিং করে দিচ্ছে একটু মেশিনে, মেশিনটা ভালো করে চলে। পরিষ্কার করে সোমনাথদা চালিয়ে দিক। সোমনাথদা আমি আসলাম, টাটা বাই বাই। আমি যাই ওইদিকে গিয়ে কাজবাজগুলো সারি। সোমবাবুর টিফিনটা নিয়ে নিয়েছি। সোমবাবুর টিফিন নিয়ে এবার সোমবাবুকে দিতে হবে, কেননা সোমবাবু সারা দুপুর এখানে থাকবে, কাজ করবে। আর সুমিতা এদিকে খাওয়া দাওয়া করে আবার সে ওখানে কাজ করবে। তো চলো এখন যাই, গিয়ে সোমবাবুর টিফিনটা দিই, তারপর এই সাইডে গিয়ে দেখা হচ্ছে। ওকে চলো। সো এদিকে দেখতে পাচ্ছেন কাজ বাজ হচ্ছে। সুমিতা কবজা বসাবে, কিন্তু কবজা বসাতে গিয়ে দেখা যাচ্ছে ফ্রেম বসিয়েছে তো সোজাসুজিভাবেই, কিন্তু দেওয়াল এতটা ব্যাকা দেখাই আপনাদের। দেখুন ফ্রেমটা এখানে মোটামুটি নেই করে 2 ইঞ্চি বাইরে বেরিয়ে, এটা বুঝতেই পারবে আশা করি। এই দেওয়ালে ঠেসানো আছে, দেখুন এটা 2 ইঞ্চি বাইরে বেরিয়ে। দেখুন এইটাকে আরো ভেতর দিকে ঢুকাতে হবে। তো আমি এখন এসেছি দোকানে, কেননা বাইরে অনেক দূর থেকে একটা 4টে পাল্লা এসছে ডিজাইন করাতে। একটা সত্যি বলতে একটা অ্যাচিভমেন্ট বলা যায়, একটা ছোটোখাটো ভালো লাগে। বাইরে অনেক দূর থেকে আসছে এখানে ডিজাইন করাতে। আমার নামটা আমার ছড়িয়েছে একটু হলেও। চাপদানি, আমাদের গঙ্গার ওপারে চাপদানি, সেখান থেকে পাল্লা ডিজাইন করাতে এসছে। দেখাই পাল্লাটা এভাবে ডিজাইন হবে। এই একটা পাল্লা, এই একটা পাল্লা, এই একটা পাল্লা, এই একটা পাল্লা, এটা ডিজাইন হবে। আর্চিং অনুযায়ী আলাদা আলাদা করে ডিজাইন হবে, এই ডিজাইন করতে হবে। এই দাদা নিয়ে এসছে সেই চাপদানি থেকে, নিয়ে এসছে অ্যাচিভমেন্ট একটা। তো এইগুলোর মাপটাপ নিয়ে আজকে মোটামুটি বসিয়ে দেবো। ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ওকে তুমি আসছো, আমি অল্প ইঞ্চি কলাটা আনবো। আমি কি করে জানবো যে এখন আসবে? বাহ, সানমাইকা চলে এসছে। চলে বল তো এখন হচ্ছে, ভালোই হয়েছে, এটা সুন্দর হয়েছে একদম। শেয়ারটা বললাম না, করুক এরা। আমি এদিকে দেখি, আমার এখানে পাল্লা ফিটিং টিটিং হয়ে গেছে। চলো দেখিয়ে দিই পাল্লাটা কীরকম হয়েছে। সোমবাবু রং টং হয়ে গেছে, স্যাম্পেলের মধ্যে পাল্লা ঠিকঠাক হয়েছে। হ্যাঁ, একটু বিটটা ভালো আছে। তো আমাদের এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি অন্য একটা সাইডে, সোমবাবুকে দোকানে দিয়ে যাই। সোমবাবু দোকানটা এগিয়ে দিয়ে আমরা যাই। ওকে চলো দেখা যাক এই ভাইরা কি করছে আবার এখানে। একটা হলো, কবজা ফবজা লাগানো হয়ে গেছে। এটা কি র্যাক, ফলস র্যাকগুলো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে কাটছিস? কি হবে, আমি আমার সব কিছু নিয়ে 6 mm ও হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে। দোকান দিয়ে করছি, গুড। এই দোকানে করবো। বাহ, এতদিন পরে ভালো গান লাগিয়েছিস। ভালোই লাগছে এবার, সানমাইকাগুলো লেগে গেলে ভালোই লাগবে এবার। কাজ করছে করুক, আমি যাই দোকানে গিয়ে কী হচ্ছে সেটা দেখি। ওকে চলো। সো চলে এসেছি দোকানে, আর ওইদিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, সোমবাবু গোছাগুছি করছে, আর ডিজাইনটা ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, কালকে সকালে ছাদটা কেটে নেব। সো আজকের দিনের পুরো কাজ সব কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন নানা রকম কাঠের কাজ প্লাইয়ের কাজ দেখার জন্য। ওকে, আজকের মতো টাটা।